কক্সবাজার থেকে নাফাকুম ভ্রমণ। আসুন আমরা জেনে নিই কীভাবে যাওয়া যায় খুব কম খরচে। কক্সবাজার থেকে আমরা মার্সাই বাসে সকাল 6টায় চকরিয়ার উদ্দেশ্যে রওনা দিই। চকরিয়া থেকে আমরা চাঁদের গাড়ি ঠিক করি 3 জনের 500 টাকায় আলীকদম পর্যন্ত। আলীকদম থেকে থানচি পর্যন্ত আমরা বাইক ঠিক করি 2 জনে গেলে 600 টাকা আর 1 জনে 500 টাকা। এই যে পেছনে আমাদের আরেকটা রাইডার ভাই আছে। আমরা মেঘের মধ্যে, অনেক ঠান্ডা একটা। আমাদের চায়ের বিরতি, পাহাড়ি লাল চা। বাইকার ভাই আছে সাথে, ভাইয়ের নাম মোহাম্মদ আরাফাত। ভাই এই রাস্তাতেই সবসময় বাইক চালায়, 13 বছর ধরে উনি চালাচ্ছে। 13 বছর ধরে বাইক চালাচ্ছে। নারী নক্ষত্র চেনা আর কি। হ্যাঁ, অনেক ডেঞ্জারাস একটা রাস্তা, কিন্তু খুবই সাবধানে চালাচ্ছে তারা। এখন হচ্ছে থানচিতে এখানে এন্ট্রি করতে হয় সবার নাম সহ। আমাদের গাইড ভাই আছে ইমন ভাই। এখন বোটের দিকে যাচ্ছি আমরা। এটা থানচি বাজার, ট্রেকিং করব, এই জন্য আমাদের স্যান্ডেল কেনা লাগবে, তাই আমরা দোকানে আসলাম। এখানে আমরা জুতা অ্যাংলেট কিনছি আর জুতাগুলো রেখে যাচ্ছি, আবার দোকানে এসে নিব। স্যান্ডেল কিনে আমরা এখন বোটের দিকে যাচ্ছি। এই যে এইগুলো দেখছেন, 2 বছর আগে এখানে দোকানপাট ছিল, এখন সব পুড়ে গেছে। আমরা এখন পলিথিন কিনবো ব্যাগ ট্যাগ ভরার জন্য। এখন থানচি বাজারে এটা পুলিশ স্টেশন, এখানে ছবি তোলা হলো আমাদের গাইড সহ। আবার যাচ্ছি, এখন আমরা যাব একটু খাবো দুপুরে, তারপরে নৌকা নিয়ে রওনা দিব। এখান থেকে খাবার নিয়ে যাব পার্সেল। এখন বাজে 12:30, এই জন্য আমরা খাচ্ছি না, নৌকাতে সাঙ্গু নদীর মাঝে খাবো। মুরগি আছে আর রুই মাছ আছে, তো আমরা রুই মাছ নিব। আর এখান থেকে পানির বোতল নিয়ে যাব, কিছু পানির বোতল নিয়ে যাব। ওখানে পানির বোতলগুলো একটু বেশি দাম, তো আবার সাইন করব। এখানে বিজিবি ক্যাম্প, আগে এখানে রেস্টুরেন্ট ছিল, পুরাটাই পুড়ে গেছে। এই যে এখন আমরা বোটের দিকে যাচ্ছি, সব সাইন করা শেষ। এই যে এটা থানচি বোটঘাট। আমাদের গাইড ইমন ভাই সামনে আছে। তো এখানে অনেক পিচ্ছিল, আমাদের যেই জুতাগুলো কিনছি এইগুলা বেশ আরামদায়ক এবং কোনো স্লিপ কাটছে না। এই যে পেছনে আমার 2 বন্ধু ইরফান আর হুনু। এই রেইনকোটটা ভিয়েতনামে গিয়ে কিনেছিলাম, এখন কাজে দিচ্ছে। নৌকায় উঠে সব খুলে ফেলবো, ভিজতে ভিজতে যাবো আশা করি। দারুণ একটা ওয়েদার। আমাদের গাইড ইমন ভাই আমাদের জন্য সব কিছু ব্যবস্থা করছে। ইমন ভাই, যাত্রা শুরু হলো রেমাক্রির উদ্দেশ্যে। এই জঙ্গলের মধ্যে শোনা যাচ্ছে প্রচুর পোকার আওয়াজ, ঝিঝি পোকা। এটা ইঞ্জিনের সাউন্ড বেশ করে আমরা ঝিঝি পোকার সাউন্ড শুনতে পাচ্ছি। এখন খুবই একটা ভয়ঙ্কর স্ট্রিম পার করছি, প্রচুর স্রোত। অনেকটা ভয়াবহ ব্যাপার। নিচে অনেক পাথর আছে, এই জন্য এখানে এত স্রোত। এই ধরনের আরো 4-5টা এরকম বাঁক আছে যেখানে প্রচুর স্রোত থাকবে। আমরা আবার আবির স্টিমে উঠলাম, দারুণ। এই বর্ষার সময় যদি আমরা আসি, এটা সবচেয়ে ভালো নেই। আরও একটা ভয়ানক জায়গা, প্রচুর স্রোত। এখানে একটা বিজিবি চেকপোস্ট ছিল, এই যে পেছনে দেখা যাচ্ছে। ওইখানে মনে হলে তারা ব্যাক চেক করে অথবা করে না। কোথা থেকে আসছি এইগুলো শুনে কি করে।
জন্য একটা ঝর্ণা আছে। কি নাম ঝর্ণার? কুমারী ঝর্ণা। আজকে আমরা লাঞ্চ করব ঝর্ণা দেখতে দেখতে, যদি আশা করি পরিবেশের কোনো ক্ষতি করব না। যেগুলা খাবো ওইগুলো আবার সাথে করে বোটে নিয়ে যাব। যে কুমারী ঝর্ণার পথে যাচ্ছি আমরা, সুন্দর ঝিরিপথ, কুমারী ঝর্ণা, সাথে একটা বনফুল, যদিও ফুলটার নাম জানি না। দারুণ। আমরা এখন ভরপুর ভিজলাম কুমারী ঝর্ণায়। আমাদের গাইড ইমন ভাই ভিডিও করে দিল। আরেকজন ভিজতেছে না, আরেকজন ভিজতেছে। ঝর্ণার কাছে কুমারী ঝর্ণা, এখানে আজকে দুপুরে লাঞ্চটা করবো। এটা কুমারী ঝর্ণা, সাথে আমাদের ইমন ভাই আছে। জীবনে প্রথম ঝর্ণার সাথে লাঞ্চ, এটা একটা অন্যরকম অনুভূতি। তরকারি কি কি দিছে এখানে? তরকারি আমরা আনছি রুই মাছ, আলু ভর্তা। অবশ্যই আমরা পরিবেশের কোনো ক্ষতি করব না, খেয়ে সব কিছু নিয়ে চলে যাব আবার নৌকায়। চ্যালেঞ্জিং সময় পার করে আসলাম আমরা, চ্যালেঞ্জিং টাইম। আবার যাচ্ছি, আরো একটি কঠিন বাঘ। এটা সবচেয়ে ছিল ডেঞ্জারাস বাঘ, এই 4-5টা বাঘের মধ্যে সবচেয়ে ভয়ানক এটা। আমরা বেশ ধরে আঁকড়ে থাকতে আছি। এই যে দেখা যাচ্ছে রোমাক্রি ফল। আমরা আসলাম আমাদের রিসর্টে। এটা হচ্ছে শিলগিরি রিসর্ট, চেয়ারম্যান বাড়ির রিসর্ট। এইখানে আমরা চাটা খাওয়া যায়, চাটা সব পাওয়া যায়। চলেন আপনাদের সবাইকে রুমে নিয়ে যাই। এই যে গোলাপি কালারের, এটা হচ্ছে আমাদের রুম। আমাদের এই কর্নারের রুমটা, এইখান থেকে ফল যদিও দেখা যায় না, কিন্তু সাঙ্গু লেকটা দেখা যায়। আমরা আবার রোমাক্রি ফলে যাচ্ছি, এখানে গিয়ে শুয়ে থাকবো, গোসল করব। রিসর্ট থেকে নামছি। কিছুক্ষণ পর রেমাক্রিতে একটা তিমি মাছ ভেসে উঠবে, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমাদের ঘুনু তিমি ভেসে উঠবে। আমরা একদম ফলে আছি, রোমাক্রি ফল। কঠিন অবস্থা।
সম্ভাবনা আছে। ও আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। আমরা এখন রোমাক্রি ফলে। এখন আমার এত কাছের থেকে নিও না, আমাদের এখন ভাই, অনু ভাই, এই যে আমাদের অনু ভাই, ওই যে আমাদের রিসোর্টটা দেখো। আমাদের রিসর্ট সামনেই, এই যে সামনে এটাই আমাদের রিসর্ট, এইখানে আছি। এই যে সুন্দর পাহাড়ি ঝর্ণার পানির প্রাকৃতিক এই ট্যাপ দিয়ে এখন আমরা গোসল করলাম। যদিও আলাদা গোসল করার জায়গা আছে, তারপরেও এখানে করলাম, একটু অন্যরকমই মজা। আমরা এখন রোমাক্রি বাজারের দিকে আসলাম, বাজারের দিকে যাচ্ছি, চাটা খেয়ে চলে আসবো। এই যে আমাদের ওস্তাদ, আমাদের সাথে। ভাইয়ের নাম কি? মং সাইনু। ভাই দারুণ নৌকা চালাই। পাহাড়ি রাস্তা, এর আগের বার এসে এখানেই ছিলাম, এইবার আমরা একটু ওইদিকে আসি, রোমাক্রি ফলটা দেখা যায়। কিন্তু এর আগের বারে এই বাজারেই ছিলাম, বাজারে বেশিরভাগ মাচাং বাড়ি, তো টয়লেটটা একটু সমস্যা, দূরে টয়লেট থাকে। রিসোর্ট আছে এখানে একটা, হয়তো বাথরুম সহ ছোট। কোনো বিয়ে শাদী হয় নাই, কোনো বিয়ে শাদী হয় নাই, ফাউল, এখনো বিয়ে করে নাই। এখানে সবাই বিবাহিত, ও একাই ব্যাচেলার। এই যে আমরা এখন রোমাক্রির একটু উপরে আছি একদম, ওই দূরে জুমঘর দেখা যাচ্ছে। আর এখানে অনেকগুলো জুমঘর আছে, এখানে অনেকে থাকে এসে, আমরাও ছিলাম গতবার। আমাদেরকে চা এনে খাওয়াচ্ছে, এই যে সুন্দর চায়ের দোকান। আমরা চা খাবো এখন রোমাক্রি বাজারে, চা খাবো পাহাড়ি লেবু দিয়ে। লেবু দিয়ে চায়ের টেস্টটাই একদম অন্যরকম হয়ে গেছে, যেটা আমাদের প্লেন ল্যান্ডে নাই। দারুণ টেস্ট। এক কাপ শেষ করছি, সেকেন্ড কাপ খাচ্ছি। আপনারা আসবেন, চা খাবেন বেশি বেশি। আমরা আবার আমাদের রিসর্টে চলে আসলাম, এই যে আমাদের থাকার জায়গা, এই যে ডান পাশে রোমাক্রি ফল। আমরা এখন এই দিক দিয়ে উঠবো। আমরা বাজার থেকে আসলাম মাত্র, রোমাক্রি বাজারে, ওখানে চাটা খুব ভালো পাওয়া যায়। রাতে ঝিঝি পোকার আওয়াজ, এখনো রাত হয় নাই, এখন সন্ধ্যা। এদিকে পোকা নাকি বেশি? এটা একটা অন্য পথ, আরো ভালো ভালো পথও ছিল। সিঁড়ি আছে। এই যে আমাদের রিসর্ট, রিসর্টের ভিউটা দারুণ। রোমাক্রি সন্ধ্যার রেমাক্রি ফল আমাদের রিসর্ট থেকে। এই যে রাতের ডিনার করছি আমরা, লেয়ার মুরগি, ডাল, পাহাড়ি লেবু, আলু ভর্তা ছিল, খাওয়া শেষ। ভালো, টেস্ট অনেক ভালো। এখন সকাল 6টা, আমরা ঘুম থেকে উঠলাম, নাস্তা করব।
এই যে রোমাক্রি ফলের কাছে আছি। একটু পরেই আমরা নাফাকুমের উদ্দেশ্যে রওনা দিব। আবার নাফাকুম থেকে আজকে আমরা কক্সবাজার ফিরে যাব নাফাকুম থেকে। তো আমাদের খুবই শর্ট ট্রিপ ছিল 2 দিনের। দারুণ, 2 দিনের মধ্যে সব কিছু কভার করা যায়। তো মোস্টলি সকালের ভিউটা দারুণ ভিউ, দারুণ। আমাদের মাঝে এখন রোমাক্রি ফাল পার করবে নৌকা। আমরা আবার নাফাকুমের উদ্দেশ্যে রওনা হইলাম আমাদের ইমন ভাইয়ের সাথে। রেমাক্রি খালটা পার হয়ে নাফাকুম আমাদের যেতে 1 ঘন্টা সময় লাগবে। সূর্য মাত্র ওঠা শুরু করছে, একটু পরে হয়তো রোদ চলে আসবে, কিন্তু এখন পরিবেশটা অনেক ঠান্ডা। সকাল 6:30 বাজে এখন। এই যে এখন বর্ষাকাল দেখে অনেক পানি, তাই আমরা নৌকায় 30 মিনিট পথ হেঁটে যেতে পারবো। নাহলে এই যে ডান পাশে এই সিঁড়ি পথ দিয়ে হেঁটে যাওয়া লাগে শীতকালে। শীতকালে যখন পানি অনেক কম থাকে, এখন বর্ষাকাল এই সময় পিক পানির জন্য, এই জন্য এখন পানি অনেক বেশি। তাই আমরা এই নৌকায় করে 30 মিনিট যাব আর 20 মিনিট তারপরে হাঁটবো, তারপরে আমরা নাফাকুম পৌঁছে যাব। এই যে ওনারা বোট ভাড়া না করে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে যদি আমরা বোটে করে যাই তাহলে আমাদের 1000 টাকা এক্সট্রা দেওয়া লাগে। তো এই জন্য তারা হয়তো সে 1000 টাকা সেভ করার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। হেঁটেও যাওয়া যায় নাফাকুম, এটাও আলাদা মজা। ট্রেকিংয়ের একটা পুরো ফিল পাওয়া যায়। আমরা নাফাকুমের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করলাম। আঁকাবাঁকা পথ, পিছলা পথ, পাহাড়ি পথ, একপাশে খাল। এই যে আমাদের ট্রেকিং, আমাদের ইমন ভাই আছে গাইড। এইমাত্র একটা সবুজ সাপ দেখলাম, সেটা সবাই ভিডিও আর ছবি তুললাম। সাপ যদিও ঘুমাচ্ছিল, আমরা কেউ ডিস্টার্ব করি নাই, জাস্ট ছবি আর ভিডিও করছি। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল এই ট্যুরে, বলতে গেলে বেস্ট। এই প্রথম জীবনে প্রথম এরকম সবুজ সাপ দেখলাম, দারুণ। গিরিপথ দিয়ে আসলাম, নদী পার হব। এখানে হয়তো কোমর পানি থাকবে। খাল পার হচ্ছি, অর্ধেক পানির মধ্যে। ইমন ভাই আছে আমাদের সাথে। ভিডিও চলছে? হ্যাঁ। সেরা। মোবাইলটা পড়ে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। এই ভিডিও পাবেন না আপনারা মোবাইলটা পড়ে গেলে। আমরা কিন্তু এখন মোটামুটি হাফ পানিতে, হ্যাঁ সবাই। ওই সোজাসুজি যাইতে হবে। হ্যাঁ একটু ভিডিওটা ইয়ে করে। ঝিরিপথ পার হলাম নদীর মাঝখান দিয়ে। আমরা এখন ঝিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, দারুণ ঝিরিপথ। এটা একটা শিলকড়াই গাছ, আর এটা হচ্ছে আপনার অনেক বড়। এটা অনেক কষ্ট। মানে
দারুণ একটা ভিউ। আর আমাদের ট্রেকিং চলছে সাথে, এই যে আলী আছে, প্রতীক আছে। অবশেষে নাফাকুম আমরা চলে আসলাম। দেখা যাচ্ছে নাফাকুমের ঝর্ণা দূর থেকে, মাশাআল্লাহ। আমরা এখন ইমন ভাইয়ের সাথে আছি। ইমন ভাই আমাদের রংধনু দেখাইলো, যেটা সাধারণত এর আগের বার এসে আমরা দেখি নাই, এবারই দেখলাম। আমরা এখন আছি নাফাকুমের বাথটাবে। নাফাকুমের বাথটাব। চলে যাচ্ছি আমরা নাফাকুম থেকে, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে। এবার আমি এখনো যাব, নেক্সট ট্রেকিং হবে আমি এখন ইনশাআল্লাহ ইমন ভাইয়ের সাথে। এই যে যাওয়ার পথে সাপটা দেখছিলাম, আসার পথেও আছে। এখনো ঘুমাচ্ছে, আমরা ঘুমের বেশি ডিস্টার্ব করছি না। অনেক বিষাক্ত সাপ, কামড় দিলে শেষ। আমরা ফিরে যাচ্ছি রমাক্রিতে, রমাক্রি থেকে থানচি যাবো আবার। সামনের ভিউটা একেবারে কাশ্মীরের গুলমার্গের মতো, মনে হচ্ছে যে আমরা কাশ্মীর চলে এসেছি। এই যে সোজা আমাদের রিসর্ট, দারুণ। এই যে খমো আমাদের জন্য চা বানাচ্ছে, অনেকগুলা লেবু কাটছে, আদাও কাটছে অনেকগুলা, সুন্দর চা বানাই খাওয়াবে খমো। আমরা চলে যাচ্ছি নাফাকুম থেকে, নাফাকুম রমাক্রি হয়ে এখন থানচি। এখন বাজে 2টা 5। এখান থেকে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যদিও আমাদের কিছু ঠিক করা নাই, দেখা যাক। আমরা বাইক এবং চাঁদের গাড়ি করে যাব, তারপরে হয়তো ওখান থেকে আবার আমরা একটা রাইড নিয়ে কক্সবাজার চলে যাব। এই যে দুপুরে লাঞ্চ করে আমরা এখন চলে যাচ্ছি, বাইকার আমাদের জন্য ওয়েট করছে। তো লাঞ্চটা যা করলাম, যা মনে হলো, এই যে যেখানে আমরা জমা দেই টাকা, এইখানে এর পাশে যে রেস্টুরেন্টটা আছে, এইটাই এই থানচির মধ্যে মনে হলো যে ভালো মানের একটা রেস্টুরেন্ট। তো আপনারা যদি আসেন এখানে খেতে পারেন, এইটাই আমার মনে হয় যে বেস্ট। আর একটা জরুরি তথ্য, এখানে অনেক টুরিস্ট আছে, কিন্তু 3টা বেজে গেছে, সেই জন্য তারা এখন রমাক্রি যেতে পারবে না। তো থানচি আসলে 3টার আগে আসতে হবে, 3টার আগে পারমিশন নিতে হবে। 3টার আগে পারমিশন নিতে হবে, পুলিশ পারমিশন না হলে বন্ধ হয়ে যায়, আর যাওয়া যায় না। তো রাতে থানচিটাই থাকা লাগে। আসলে সবাই 3টার আগে আসবে।